হ্যালো বন্ধুরা, রিফাত টেক চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি রিফাত। এইচপি ল্যাপটপে ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার ফলে অনেক সময় ল্যাপটপ অন হয় না। পাওয়ার বাটন চাপার ফলেও ল্যাপটপ অন হয় না। এই প্রবলেম কিভাবে ফিক্স করা যায় এই ভিডিও থেকে আমরা দেখব। আমরা ল্যাপটপের চার্জার খুলে ফেলব। এরপর 30 সেকেন্ড পাওয়ার বাটন চেপে ধরব। মোটামুটি 30 সেকেন্ডের আশপাশ পাওয়ার বাটন আমরা চেপে রাখব। এটা ল্যাপটপের ব্যাটারির উপর কাজ করবে। দেন আমরা চার্জার লাগাবো। ল্যাপটপে চার্জার ইন করব। 30 সেকেন্ড হয়ে যাওয়ার পর লক্ষ্য করি এখানে পাওয়ার বাটন আলো জ্বলছে। আমরা এখন পাওয়ার বাটন চাপবো। স্বাভাবিক নিয়মেই পাওয়ার বাটন চাপবো। আমাদের এইচপি ল্যাপটপ অন হয়ে গেছে। আশা করি এভাবে প্রবলেম সলভ করতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।